কিছু কিছু গান আছে যে গানগুলো শুধু আমরা শুনি না, অনুভবও করি। এই জীবন কেন এত রং বদলায়। রাতের নির্জনতায় একা বসে যখন হেডফোন কানে দেই, হঠাৎ করে কিছু লাইন এসে হৃদয়টাকে ভেঙে চুরমার করে দেয়। আমি জন্ম থেকে জ্বলছি। মনে হয় এই গানটা যেন আমারই গল্প, আমার না বলা কষ্টগুলোই কেউ গানে গানে বলে দিচ্ছে। মাগো তোরি গর্ভে আমার কেন করেছিলি ধারণ। বাংলা সিনেমার ইতিহাসে এমনই অনেক কষ্টের গান আছে যে গানগুলো আজ আমাদের চোখে পানি এনে দেয়। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো। তো আমাদের আজকের ভিডিওতে আমরা দেখব ঢালিউডের সেই 10টি কষ্টের গান, যেই গানগুলোতে আমাদের প্রিয় তারকারা শুধু অভিনয় করেনি, তারা আমাদের কাঁদিয়েছে, ভিতর থেকে ভেঙে দিয়েছে। তো আমাদের আজকের ভিডিওতে থাকছে এমনই সব কষ্টের গান, যে গানগুলো শুনলে আজও বুকটা কেঁপে ওঠে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো আমাদের আজকের তালিকার 10 নম্বরে রয়েছে নায়ক ফেরদৌসের আমি আছি তুমি নাই গানটি। আমি আছি তুমি নাই। প্রিয় মানুষটা পাশে নেই, এই অনুভূতি পৃথিবীর সবচেয়ে বড় কষ্টগুলোর একটি। স্মৃতির আগুনে পুড়ি যে গোপনে। ফেরদৌসের নীরব কষ্ট আর একাকিত্ব গানটাকে আরো গভীর করে তোলে। আমি আছি তুমি নাই। আমি আছি তুমি নাই এই লাইনটাই যেন সব কষ্ট বলে দেয় ভালোবাসার অপূর্ণতা আর এক নিঃশব্দ চিৎকারে। কত দূরে গেছো কিভাবে আছো তোমায় খুঁজি কোথায়। তো এরপর আমাদের আজকের লিস্টের 9 নম্বরে রয়েছে শাকিব খানের তুই যদি আমার হইতে রে গানটি। যদি আমার হইতি রে সুন্দর তো। এই গানটি একতরফা ভালোবাসার কষ্টকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। শাকিব খানের এক্সপ্রেশন আর সেই ব্যথা দর্শকের হৃদয়ে সরাসরি আঘাত করে। টাকা পয়সা জমিদারি আলঙ্কে শুইয়া থাকবি আমার ঘরে। যাকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখেছিল সে যদি কখনোই নিজের না হয় তাহলে কেমন লাগে, এই গানটি সেই প্রশ্নের উত্তর বলে দেয়। ভালোবাসায় আদর দিয়া বসাই মু অন্তরে তুই যদি আমার হইতি রে সুন্দরী। তো এরপর আমাদের আজকের লিস্টের 8 নম্বরে রয়েছে মারুফের ভিটা নাই মাটি নাই গানটি। ভিটা নাহি রে মাটি নাহি রে। এই গানটা কষ্টের এক অন্যরূপ দেখায়, হারিয়ে ফেলা শেকড় আর নিজের পরিবারের সাথে না থাকার যন্ত্রণা। আমার দুঃখ কলিজাতে আর মাংস রক্ত কণায়। মারুফের সরল অভিনয় আর গানের কথাগুলো মিলিয়ে হৃদয়টাকে ভারী করে দেয়। আমার মতো জনম দুঃখী ভাবে বুঝি একটা গনা। যাদের জীবনে হারানোর গল্প আছে তাদের জন্য এই গানটি যেন নিজের জীবনের প্রতিচ্ছবি হিসেবেই কাজ করে। ভিটা নাহি রে মাটি নাহি রে ভাঙনে ভাঙা গেছে ঘর। তো এরপর আমাদের আজকের লিস্টের 7 নম্বরে রয়েছে সালমান শাহর ও সাথী তুমি ছাড়া ভালো লাগে না গানটি। ও সাথী রে ভালো লাগে না। ভালোবাসা যখন হারিয়ে যায় তখন জীবনটা কতটা ফাঁকা হয়ে যায়, এই গানটি সেটাই দেখায়। তুমি যে আমারি চিরদিন কাছে থাক। সালমান শাহর সেই নীরব কষ্ট আর চোখের না বলা ভাষা সবকিছু মিলিয়ে গানটা একদম হৃদয়ে গেঁথে যায়। প্রিয় মানুষ ছাড়া জীবনটা যে কত অসহ্য এই গানটাই তার প্রমাণ করে। তো সালমান শাহর এই গানটি আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ও সাথী রে তুমি লাগে না। এরপর আমাদের আজকের লিস্টের 6 নম্বরে রয়েছে রিয়াজের প্রেমহীন এই জীবন গানটি। প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে আরো। এই গানটা এমন একটা জীবনের কথা বলে যেখানে ভালোবাসা নেই, অনুভূতি নেই, আছে শুধু শূন্যতা। আমায় প্রেম দিয়েছ প্রেমের নামে মৃত্যুর ভয়। আর রিয়াজের সেই অভিনয়ে একাকিত্ব খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। গানটা শুনলে মনে হয় ভালোবাসা ছাড়া জীবন আসলেই অর্থহীন। আমার মরণ হলে ভালো হয়। এরপর আমাদের আজকের লিস্টের 5 নম্বরে রয়েছে নায়ক জসিমের এ জীবন কেন রং বদলায় গানটি। জীবন কেন এত রং বদলায়।
জীবনের কঠিন বাস্তবতা এই গানটাতে খুব শক্তভাবেই ধরা পড়ে। জানি না জীবন গিয়ে কোথায় দাঁড়ায়, আজ সুখ কাল দুঃখ, জীবন কেন এভাবে বদলায়। জসিমের অভিনয় আর গানের গভীরতা দর্শকদের ভাবতে বাধ্য করে। এই গানটা আমাদের মনে করিয়ে দেয় জীবন কখনোই এক রঙে থাকে না। জীবন কেন এত রং বদলায়। তো এরপর আমাদের আজকের লিস্টের 4 নম্বরে রয়েছে মান্নার জন্ম থেকে জ্বলছি গানটি। আমি জন্ম থেকে জ্বলছি। এই গানটা যেন জন্ম থেকেই কষ্ট বয়ে নিয়ে চলা একজন মানুষের গল্প। আমার মানে আমার বাবা বলছি। মান্নার চোখের সেই অসহায় দৃষ্টি আর ভেতরের আগুন সব মিলিয়ে গানটা অন্য লেভেলে চলে যায়। আমি জন্ম থেকে জ্বলছি। আমি জন্ম থেকে জ্বলছি এই লাইনটা শুনলে মনে হয় জীবনটা আসলেই কষ্টের আরেক নাম। এটা শুধু গান না, এটি মানুষের একটি বাস্তবতা। তো মান্নার জন্ম থেকে জ্বলছি গানটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সব কিছু আছে তবু পাশে কেউ নেই, না পাওয়ার আগুনেতে পুড়ছি। আমি জন্ম থেকে জ্বলছি। এরপর আমাদের আজকের লিস্টের 3 নম্বরে রয়েছে নায়ক ইলিয়াস কাঞ্চনের আমার জীবনের আর নেই কোনো আশা এই গানটি। আমার জীবনে আর নেই কোনো আশা। গানটা একদম ভেঙে পড়া মানুষের গল্প বলে দেয়, যেখানে স্বপ্ন নেই আশা নেই, আছে শুধু হতাশা। একটাই ভুল ভেঙেছে দুপুর। এই গানে ইলিয়াস কাঞ্চনের অভিনয় এতটাই বাস্তব লাগে যে দেখে মনে হয় এটা কোনো সিনেমা না, এটা যেন সত্যি একটি জীবনের গল্প। এই গানটি শুনলে মনটা নিজে থেকেই ভারী হয়ে যায়। তো ইলিয়াস কাঞ্চনের এই গানটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোনো অভিমান নেই তো আমার। এরপর আমাদের আজকের লিস্টের 2 নম্বরে রয়েছে নায়ক অমর সানির কি ছিলে আমার বলো না তুমি গানটি। ছিলে আমার বলো না তুমি। হারিয়ে যাওয়া ভালোবাসার স্মৃতি সবচেয়ে বেশি কষ্ট দেয়। অমর সানির সেই আবেগ আর গানের লিরিক্স দর্শকের চোখে পানি এনে দেয় আপনা আপনি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা ছিলে আমার বলো না তুমি। কি ছিলে আমার এই প্রশ্নটির উত্তর অনেকের কাছেই নেই। এই গানটা সেই না পাওয়া উত্তরগুলোর গল্পই বলে দেয়। তো নায়ক অমর সানির কি ছিলে আমার গানটি কার কার প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তুমি কি আগেরই মতো এখনো হাসো। এরপর আমাদের আজকের লিস্টের 1 নম্বরে রয়েছে নায়ক বাপ্পারাজের প্রেমের সমাধি গানটি। প্রেমের সমাধি ভেঙে মনের শীতল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। এই গানটা শুধু কষ্ট না, এটা একটা ভেঙে যাওয়ার গল্প, ভালোবাসার সমাধি যেটা আর কখনো ফিরে আসবে না। এই গানে বাপ্পারাজের অভিনয় ও তার চোখের পানি সবকিছুই এতটা বাস্তব যে দর্শক নিজে থেকেই কেঁদে ফেলে এই গানটি শুনে। ফুল ফুটেছিল মনের বাগিচা। গানটি সত্যি বাংলা সিনেমার কষ্টের গানগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে থাকে। তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়। এবং গাইস, মজার একটি ব্যাপার হচ্ছে বাংলাদেশে এমন কোনো দর্শক নেই যে বাপ্পারাজের এই প্রেমের সমাধি গানটি শুনেনি। তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি স্মরণে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কি নিয়ে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।